আমার লেখা প্রতিটা শব্দ ভুলে যাচ্ছি ক্রমশ, কিন্তু কেন, কি কারণে লিখছি সেটা ভুলতে পারছি না। হয়তো তা পারবো না। সীমাহীন পথের এখন কোন প্রান্তে এসে দাঁড়িয়েছি সেটা জানার আকাঙ্ক্ষাও হারিয়ে ফেলেছি। কেবলই ছুটে চলছি দিন, মাস আর বছরের পরিক্রমায়। নতুন কিছু নয়, তোমারই নেশায়। তুমিই তো শিখিয়েছ কিভাবে নীরবে হারিয়ে যেতে হয়, অদৃশ্যকে দেখতে কিভাবে সুবাস পেতে হয় লাল কাপড়ের ফুলে। ঠিক তোমার মতো করে হয়তো পারছি না। তবে এতদিন পর এটুকু বুঝতে পারছি, মন্দ নয়, মন্দ নয়। খুব কাছে পেতে হলে খুব দূরে চলে যেতে হয়, খুব দূরে। ওই যে পাহাড়ের চূড়ায় শুভ্র মেঘের মেঘপ্রপাতে তোমায় নিয়ে ভাসবার আকুলতায়, ওই যে নীল দিগন্তে সূর্যোদয়ের প্রথম আবির্ময়তায় তোমাকে নতুন করে স্পর্শতায়। কিংবা হঠাৎ চারিদিক থেকে মেঘের কুয়াশায় ঘিরে ধরবে দূরত্বের আলিঙ্গন। কিছু বুঝে ওঠা কিংবা বলে ওঠার আগেই শুনতে পাবে অজস্র জলধারার হিমায়িত কলতান, আর দেখতে পাবে থমকে যাওয়া শুভ্র মেঘের প্রপাত। এমনিভাবে অদৃশ্য আলিঙ্গনে বহু বছর পার হয়ে যাবে খুব অল্প কিছুক্ষণে। মেঘের কুয়াশা ভেদ করে সোনালি রশ্মি যেদিন ভাঙা বেড়ার মাচাং ঘরের অন্ধকার আলোকিত করবে, সেদিন ওষ্ঠের তীব্র কম্পনে চূর্ণ বিচূর্ণ হবে হিমায়িত ক্রন্দন। দৃশ্যমান হবে অদৃশ্য আলিঙ্গন। অথই জলের ঝিরিপথ আবারও হবে প্রবাহমান। তোমাকে খুঁজে পাওয়ার তীব্র আনন্দে আত্মহারা হয়ে বিসর্জন দেব লেখা সব কবিতা। বাকিটা পথ শুধু নির্বাক হয়ে শুনব তোমার অলেখা কবিতা। অকল্পনীয় মেঘের কুয়াশায় হয়তো আমি অদৃশ্য হয়ে যাচ্ছি তোমার মায়ায়, তবু তো সাথে নিয়ে যেতে পারছি হিমায়িত করে রাখা দূরত্বের আলিঙ্গন। যেখানেই যাচ্ছি তোমাকে স্পর্শের অনুভূতি পাচ্ছি। পাহাড়, ঝর্ণা, নদী, সমুদ্র কিংবা খোলা নীল আকাশের মেঘে এই কেমন অলৌকিক শক্তি পেয়ে গিয়েছি তা আমার বোধগম্য নয়। নতুন কোনো বুনো পথে আমি হাঁটতে পারছি না, যে পথে নেই রজনীগন্ধার সুবাস। তবে এই যদি হয় নতুন পথের শুরু, হোক না এই পথ কেবলই দূরত্বের দেশ, যেখানে জমা থাকবে তোমার আমার দূরত্বের আলিঙ্গন বিশেষ।